ও বিলাল, এই তোমার নাম কি বিলাল? ও বিলাল, ওই কুলটু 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 কুলটু, দেখি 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 তোমার হাত দেখি, চোখ দেখি, তুমি কেমন? মিয়াও মাও মাও, তুমি কোথাতে আসছো বিলাল? ও বিলাল, আমার জীবনের প্রথম আমি এই বিড়ালকে মানে ছোটোকালে করতাম হয়তো বা, কিন্তু আমি বিড়ালকে সেরকম একটা করি না। এটা আমার অফিসে আসছে, আমাদের অফিসে আসছে, দেখি অ্যাকাউন্টসের পাশের চেয়ারে বসে আছে, হুট করে চলে এসছে। এই পিসু, তোমার নাম কি? মাও মাও মাও, ডাকো তো ডাকো, তুমি কোথা থেকে এসছো? তোমার গায়ে আবার রং করা। মাও। এই বিলাল, এই বিলাল, বিড়ালকে হাত দিলে কিছু বলে, আমি খুব ভয় করে, কিন্তু এখন দেখছি যে বিড়াল কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না। টুং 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 টুং, টিং টি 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 টি।